আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর মতো আপনার সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো 60,000 টাকার মধ্যে একটি এসপি 22 ইঞ্চি মনিটর সহকারে একটি কমপ্লিট পিসি বিল্ড। পিসিটি দিয়ে আপনারা মোটামুটি ধরনের সব ধরনের কাজই স্মুথলি করতে পারবেন জিপিইউ ছাড়া। কেননা আমরা প্রসেসর ব্যবহার করেছি Ryzen 5 5600G, যেটিতে বলা হয় আইজিপিইউ কিং। এটিতে আপনারা ভেগা 7 গ্রাফিক্স পেয়ে যাবেন, যেটি দিয়ে আপনারা সব ধরনের কাজই ভালোভাবে করতে পারবেন। তো চলুন 60,000 টাকার মধ্যে 22 ইঞ্চি মনিটর সহকারে একটি পিসি বিল্ড। আপনাদের যদি মনিটর থাকে তাহলে আপনারা মনিটরটি বাদ দিতে পারেন, তাহলে আপনাদের 45 থেকে 40,000 টাকা পড়বে। চলুন মূল পিসিবিটি দেখে আসি। বিল্ডে আমরা প্রসেসর ব্যবহার করেছি AMD Ryzen 5 5600G, যেটাতে আপনারা ক্লক স্পিড পাবেন 3.9 GHz ও আপ টু 4.4 GHz, যেটাতে আপনারা ক্যাশ মেমোরি পাবেন 16 MB এবং 6টি কোর 32 থ্রেড পেয়ে যাবেন। এবং আপনারা 3200 MHz র্যাম সাপোর্ট করতে পারবেন 65টিতে, এবং 65টিতে গ্রাফিক্সে রয়েছে ভেগা 7, যেটাতে আপনারা সব ধরনের কাজই করতে পারবেন স্মুথলি হবে। এটির বাজার মূল্য 20,000 টাকা অনলি, সাথে আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আপনারা যারা Ryzen 5 5600G প্রসেসরটি ব্যবহার করবেন তারা অবশ্যই একটি ভালো মানের সিপিইউ কুলার ব্যবহার করবেন, তাহলে আপনারা পারফরমেন্স অনেক ভালো পাবেন। কেননা এই সিপিইউগুলো অনেক গরম হয়ে থাকে, তাই আমরা ডিপকুলের 400 V2 এ মডেলের একটি সিপিইউ কুলার ব্যবহার করেছি। এটার বাজার মূল্য 1900 টাকা অনলি। আপনারা যদি বাজেট কমাতে চান তাহলে এটি না ব্যবহার করতেও পারেন, কিন্তু আপনারা ভালো পারফরমেন্সের জন্য অবশ্যই এটি লাগানোর রিকোয়ারমেন্ট থাকবে। পরবর্তীতে আমরা মাদারবোর্ড হিসেবে ব্যবহার করেছি ASRock B550 HDB DDR4 একটি মাদারবোর্ড। আপনারা চাইলে গিগাবাইট MSI বা Asus ব্র্যান্ডের মাদারবোর্ড নিতে পারেন। বাজেটের মধ্যে মাদারবোর্ডটা আমার ভালো মনে হয়েছে, তা আমি এই মাদারবোর্ডটি ব্যবহার করেছি। এটির বাজার মূল্য 9,000 টাকা অনলি, সাথে আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভবিষ্যতে আপনারা প্রসেসরগুলো আপডেট করতেও পারবেন। পরবর্তীতে আমরা র্যাম হিসেবে ব্যবহার করেছি Corsair Vengeance 8GB DDR4 3200 MHz র্যাম, যেটি বলা ছিল জাতীয় র্যাম, কেননা প্রায় পিসিতে এই র্যামগুলো ব্যবহার করা হয়। এটির বাজার মূল্য 3700 টাকা অনলি। কিছুদিন আগে এটির বাজার মূল্য 3200 টাকা 3300 টাকা ছিল। এখন ডলার রেট আপডাউনের কারণে এটির দাম বেড়ে গেছে। আপনারা মার্কেট যাচাই করে দেখবেন, যেটাতে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা স্টোরেজ ব্যবহার করেছি কিংসম্যানের KM600 256GB M.2 NVMe। আপনারা অবশ্যই M.2 NVMe লাগাবেন। এটির রিড স্পিড পেয়ে যাবেন 2500 Mbps ও রাইট স্পিড পাবেন 1800 Mbps। এটির বাজার মূল্য 3500 টাকা অনলি, সাথে আপনারা 4 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা একটি ভালো মানের পাওয়ার সাপ্লাই ব্যবহার করার চেষ্টা করেছি Corsair CB 450 ওয়াটের একটি 80+ বোন সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই। আপনারা দেখবেন প্রায় পিসিতে এই পাওয়ার সাপ্লাইগুলো ব্যবহার করা হয়। Corsair একটি ভালো ব্র্যান্ড, একটি উন্নত মানের ব্র্যান্ড, এবং তাদের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো থাকে, তাই সবাই Corsair ব্র্যান্ডকে বেশি পছন্দ করে থাকে। এটির বাজার মূল্য 3500 টাকা অনলি। বাজেট অনুযায়ী অনেক ভালো একটি পাওয়ার সাপ্লাই হয় বলে মনে করি। পরবর্তীতে আমরা কেসিং হিসেবে ব্যবহার করেছি V1 এর B8012 মিড টাওয়ার গেমিং কেসিং। এটির বাজার মূল্য 2500 টাকা অনলি, সাথে আপনারা 4টি RGB ফ্যান ফ্রি পেয়ে যাবেন। বাজেট অনুযায়ী অনেক সুন্দর একটি কেসিং মনে হয় আমার কাছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটি কেসিং নিতে পারেন। পরবর্তীতে আমরা মনিটর হিসেবে ব্যবহার করেছি SP ব্র্যান্ডের 22 ইঞ্চি একটি ফুল HD+ মনিটর, যার মডেল নাম্বার 3KS60AA। বাজেট অনুযায়ী অনেক দারুণ একটি মনিটর হবে বলে মনে করি। এটির মার্কেট প্রাইস আগে ছিল 15,000 টাকা, এখন এটি 17,000 টাকা হয়ে গেছে। সাথে আপনারা 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটাতে আপনারা 70 Hz রিফ্রেশ রেট পেয়ে যাবেন। মনিটরটি রেজলিউশন 1920x1080p, সাথে আপনারা 75 Hz রিফ্রেশ রেট পেয়ে যাবেন। মনিটরটিতে PPI রয়েছে 102 PPI এবং অ্যাসপেক্ট রেশিও রয়েছে 16.9। বাজেটের অনুযায়ী দারুণ একটি মনিটর হবে বলে মনে করি। আপনার যদি মনিটর থাকে তাহলে আপনারা মনিটরটি মাইনাস করতে পারবেন, তাহলে আপনার 25,000 টাকা পড়বে, আর এটির ফুল বাজার মূল্য 60,000 টাকার উপরে পড়তে পারে। এ ছিল আজকে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনার কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।